হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। শীতের সবজি কিন্তু মোটামুটি সব কিছুই বাজারে চলে এসেছে, তাই আজ আমি দেখাবো ফুলকপির মচমচে পাকোড়া। এই পাকোড়াটা আমি আমার নিজস্ব স্টাইলে তৈরি করেছি, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে আমি প্রায় 10 থেকে 12 টুকরো ফুলকপি ডাঁটাসহ নিয়েছি। প্রথমেই হালকা সিদ্ধ করে নিতে হবে। তার জন্য এরকম একটা পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে আধা চা চামচ পরিমাণ লবণ দিব। যখন এমন বলক উঠবে, ফুলকপির টুকরোগুলো দিয়ে দিব। তবে আমি খুব বেশি সিদ্ধ করব না, 1 থেকে 2 মিনিট ফুলকপিগুলো সিদ্ধ করব। দেখুন, ফুলকপির টুকরোগুলো হালকা সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এরকম একটা বাটিতে আধা কাপ লাইট সয়া সস দিব। তারপর দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ আদা বাটা, আধা চা চামচ পরিমাণ রসুন বাটা এবং আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। তারপর খুব ভালোভাবে মিক্সড করতে হবে। এই পর্যায়ে সিদ্ধ করা ফুলকপির টুকরোগুলো দিব। তারপর ভালোভাবে মশলার সাথে মিশাতে হবে এবং প্রায় 20 মিনিটের জন্য এভাবে রেখে দিব। উপরের কোটিংয়ের জন্য নিয়েছি আধা কাপ পরিমাণ বেসন, একটা ডিম এবং আধা কাপ পরিমাণ বিস্কিটের গুঁড়া। এই পর্যায়ে বেসনে দিব স্বাদ অনুযায়ী লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপর ভালোভাবে মিশাতে হবে। এই পর্যায়ে প্রথমে ফুলকপির টুকরোগুলো বেসনে গড়িয়ে ডিমে চুবিয়ে বিস্কিটের গুঁড়ায় লাগাতে হবে। তারপর আবার ডিমে চুবিয়ে বিস্কিটের গুঁড়ায় লাগাতে হবে, তাহলে উপরের কোটিংটা অনেক মচমচে হয়। এভাবে বাকিগুলো লাগিয়ে নিব। আমার সবগুলো ফুলকপির টুকরো লাগানো হয়ে গিয়েছে। এখন আমি ভাজার আগে 20 মিনিট নরমাল ফ্রিজে রেখে দিব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে একে একে পাকোড়াগুলো দিব। এই পাকোড়াগুলো কিন্তু একদম লো আঁচে ভাজতে হবে, তা না হলে উপরটা একদম পুড়ে যাবে। এই পর্যায়ে উল্টিয়ে দিব। যখন ব্রাউনিশ কালার চলে আসবে, তখন পাকোড়াগুলো ভালোভাবে তেল ঝরিয়ে তুলে ফেলব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ফুলকপির মচমচে পাকোড়া। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই রেসিপিটা তৈরি করতে যতটা সিম্পল, খেতে কিন্তু তার চেয়ে অসাধারণ।
বাসায় কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী রেসিপিগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।